আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে ওয়েলকাম করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে এলাম রোটারি হ্যামার ড্রিল, যা ওয়াল ছিদ্র এবং ওয়াল ভাঙার কাজেও ব্যবহার করা যায়। বেশিরভাগই ইলেকট্রিশিয়ানরা এগুলো ব্যবহার করে থাকে। আর এটা হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের প্রফেশনাল কোয়ালিটি 800 ওয়াটের হ্যামার ড্রিল, নিউ মডেল। বক্সটা অত্যন্ত হেভি এবং মজবুত। যারা প্রফেশনাল কোয়ালিটি ভালো মানের হ্যামার ড্রিল চাচ্ছেন তাদের জন্য এটি। এখানে ক্লিপ মারা আছে, ইনটেক। তো আপনাদের সামনে আনবক্সিং করতেছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে পেয়ে যাবেন ম্যানুয়াল বুক, সাথে এক সেট অরিজিনাল কার্বন ব্রাশ। আর এখানে আছে কাঠ বা লোহা ছিদ্র করার চক, যা এই ড্রিলের সামনে লাগিয়ে ছিদ্র করতে পারবেন। এটি দিয়ে কিন্তু সব ধরনের ছিদ্রের কাজ করতে পারবেন। আর এর ভিতরে আছে 5টি বিট, 2টি ভাঙার জন্য এবং 3টি ছিদ্র করার জন্য, এবং একটি স্কেল। আর এই হলো হ্যামার ড্রিল, দেখতেই পাচ্ছেন প্রফেশনাল কোয়ালিটি 26 mm হ্যামার ড্রিল। এটি ক্রাউন ব্র্যান্ডের অরিজিনাল ক্রাউন, কিন্তু খোদাই লেখা পাবেন, এবং এর ডিজাইন কিন্তু অন্য অন্য হ্যামার ড্রিলের সাথে বনবে না, একদম ভিন্ন। আর এখানে একটি রাবার দেওয়া আছে। সো ভিউয়ার্স, এটি মূলত ক্রাউন ব্র্যান্ডের প্রফেশনাল কোয়ালিটির একটি রোটারি হ্যামার ড্রিল 800 ওয়াটের 26 mm। সব ধরনের ছিদ্র করতে পারবেন, নর্মাল ছিদ্র, এছাড়া ওয়ালের ছিদ্র, এছাড়া আপনি ওয়াল ভাঙতে চাইলে সেগুলো করতে পারবেন। সবগুলো গাড়ি আছে। আর চাইলে কাঠ বা লোহা ছিদ্র করার জন্য আলাদা চক দেওয়া আছে এর ভিতরে। এটা হচ্ছে 13 mm চক, যা দিয়ে 400টা পর্যন্ত কাঠ লোহা ছিদ্র করতে পারবেন। আর এখানে একটি রাবার দেওয়া আছে, যা আপনার ওয়ালের উপরে ছিদ্র করলে ধুলোবালি যাতে এর ভিতরে আটকে থাকে, এজন্য। এটি হচ্ছে নর্মাল, যা আপনার নর্মালে ফেলে আপনার কাঠ বা লোহা ছিদ্র করতে পারবেন, বা টাইলস ছিদ্র করলে কিন্তু নর্মাল গাড়ি ফেলে করতে হবে, নাহলে কিন্তু টাইলসগুলো ফেটে যাবে। এটা নর্মাল, এখন কোনো হ্যামারের শব্দ নাই। আর মাঝখানে আনলে কিন্তু হ্যামার হবে। যখন ওয়াল ছিদ্র করবেন তখন এই অপশনে ব্যবহার করতে হবে। এটি হচ্ছে ওয়াল ছিদ্র করার, যা ড্রিলের সাথে আপনি হ্যামার করবে। আর যখন ভাঙবেন এই ধরনের বিট লাগিয়ে, তখন কিন্তু এই গার্ডে ফেলবেন। বিটটা খুলে দেখাচ্ছি। এই শ্রেণী বিটটি ব্যবহার করে আপনার গ্রুপ কাটিং করেন, যারা ইলেকট্রিশিয়ান আছেন, গ্রুপ কাটিংয়ের কাজগুলো করতে পারবেন, বা আপনার টাইলস তুলতে পারবেন ফ্লোর থেকে, বা আস্তর ভাঙতে পারবেন। এটা কিন্তু হ্যামার করবে। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 3টি ছিদ্র করার বিট এবং 2টি ভাঙার বিট, আর একটি স্কেল। স্কেলটি মূলত এখানে লাগানো হয় কতটুকু পরিমাণে ছিদ্র করবেন। এখানে চাপ দিয়ে যে গার্ডটি আছে, গার্ডের মধ্যে বসিয়ে দিবেন। ধরে নিন এতটুকু পরিমাণে ছিদ্র হয়ে আটকে যাবে। ওয়ালে ছিদ্র করলে আপনাদের চাহিদা অনুযায়ী ছিদ্র করতে পারবেন, ছিদ্র বেশি বড় হবে না। এটি মূলত ক্রাউনের প্রফেশনাল কোয়ালিটির 26 mm হ্যামার ড্রিল 800 ওয়াট। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে বা কন্ডিশনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে 3 থেকে 4 দিন সময় লাগবে। আর এর বর্তমান প্রাইসটা আমরা রাখছি অনলি 4500 টাকা। আর পরবর্তীতে যদি এর দামগুলো বৃদ্ধি পেয়ে থাকে, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সটি চেক করে নেবেন। আমরা এর বর্তমান সময়সহ একটি ডেট ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। আর যারা আমাদের কাছ থেকে নিতে চান, ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। 2টি নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, অনেক সময় নাম্বার বন্ধ থাকলেও ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর এই হ্যামার ড্রিলটির 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যে কোনো ধরনের হেভি কাজে ব্যবহার করতে পারেন। যারা নর্মাল হ্যামার ড্রিলগুলো ব্যবহার করে থাকেন, বেশি দিন দেখা যায় লাস্টিং করে না, সেই ক্ষেত্রে প্রফেশনাল কোয়ালিটি বা ভালো মানের ব্র্যান্ডের একটি হ্যামার ড্রিল নিতে পারেন, ক্রাউন কোম্পানি। এর মডেলটি হচ্ছে সিটি 18211।